আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখবো আজকে? আমরা বিক্রমপুর কোকাস থেকে নিয়ে আসলাম একটা মাইক্রোওভেন। আচ্ছা। আর মাইক্রোওভেনটা কিন্তু একটা ফ্যামিলি বাসার জন্য সবারই কিন্তু একটা দরকার। একটা হাই সোসাইটি ফ্যামিলি হোক, একটা নর্মাল ফ্যামিলি হোক, একটা যাই হোক, সবার ফ্যামিলিতে কিন্তু মাইক্রোওভেন লাগে। আর মাইক্রোওভেনটা কিন্তু একসময় ছিল যে শীতকাল ছাড়া গিয়ে শীতকালই লাগে, কিন্তু আর লাগে না। এখনকার মাইক্রোওভেনটা কিন্তু এখন একটা সিস্টেম হয়ে গেছে যে এখন 12 মাসই লাগবে। 12 মাসই ইউজ করতে পারবেন, 12 মাসই লাগবে। কি কি হবে এটার মধ্যে আপনার খাবার রান্না হবে, গরম হবে, তারপরে এটার মধ্যে মনে করেন আপনি যাকে বেকিং আইটেম করতে পারবেন, তারপর গ্রিল করতে পারবেন, এভরিথিং এটার মধ্যে যা যা করতে চান আপনি সবকিছু করতে পারবেন এটার মধ্যে। বেকিং, রেস্টুরেন্ট এবং সবকিছু করতে পারবেন এটার মধ্যে। হ্যাঁ, সব ধরনের কাজই করা যায়। সবার আগে যেটা বলবো, আমি কোম্পানির নামটা অ্যাড করে মিয়াকো ব্র্যান্ড। মিয়াকো ব্র্যান্ড, এটা হলো আপনার যাকে FY1, এটা মডেল নাম্বারটা FY1 এবং 20 লিটার। আচ্ছা, এটা 20 লিটারের ক্যাপাসিটি। এবং এটা কালার কিন্তু একটাই, এটা কোনো দ্বিতীয় কোনো কালার হয় না। যদি এটা কিন্তু মডেল চেঞ্জ হতে পারে, কিন্তু 2023 সালে এটা সবচেয়ে লেটেস্ট মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, 2023 সালে, এখনো 22 সালটা এখনো যায়নি। 23 সাল যাওয়ার আমাদের আসার আগে আমরা মাল নিয়ে আসলাম। আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, আমরা বিক্রমপুর কোকারে সবসময় প্রোডাক্ট ভালো দিয়ে থাকি। আমাদের কাজের সাথে কথার সাথে সবসময় মিল পাবেন। আমরা 2 নম্বরে কখনো কোনো কথা বলি না। তারপরও ওয়ারেন্টির যে সাবজেক্টটা যদি বলি, আপনারা যদি কখনো কোনো রকম যদি প্রবলেম ফিল যদি মনে হবে আমাদের কাছে বলবেন, সেটা আমরা আপনাদেরকে সলভ করে দিব। ঠিক আছে। যাই হোক, এই হলো আপনি যাকে দেখেন এটার মধ্যে কি কি করতে পারবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। যে দেখেন বেকিং এর যত আইটেম আছে দেখছেন, এই যে করতেছে সবকিছু করতে পারবেন। এটার মডেল নাম্বারটা আমরা সবকিছু দেখাই দিলাম এটার, এবং আবার বক্সটা ভালো করে দেখাই দিলাম। দেখেন মডেলটাও দেওয়া আছে মিয়াকো, এই যে মাইক্রোওভেন লেখা আছে 20 লিটার। ঠিক আছে। তো যাও, এটা বক্সটা আমি আপনাদেরকে চাপিয়ে দিই। এই হলো দেখেন এখন আনবক্স করা আছে প্রোডাক্টটা। এখন এটার ভিতরে ক্যাপাসিটিটা, এই যে ভিতরে ক্যাপাসিটি হলো এটা। জি জি জি, নন স্টিক করা আছে। নন স্টিক করা আছে এর ভিতরে। এই হলো ঢাকনাটা, এবং এটা হলো পুশ সিস্টেম। ঠিক আছে। চাপ দিলে খুলে যাবে। আবার অনেকগুলো আছে টানা সিস্টেম। টানার থেকে কিন্তু এটা ভালো। কেন? এটা এখানে চাপ দিলে খুলে যাবে। আর টান দেওয়ার সিস্টেমটা থাকলে কি হয় জানেন, এটা তো টান দিবেন, ভিতরে খাবার থাকবে, খাবার সহ চলে আসবে আপনার, তখন আপনার সমস্যা হয়ে যায়। তো তার চেয়ে ভালো এটা ভালো। এবং এখন সিস্টেমটা আপনাদেরকে বলি, দেখেন এখানে কিন্তু লেখা আছে স্টার্ট, ক্যান্সেল, তারপর লেখা আছে পাওয়ার, গ্রিল, তারপর লেখা আছে মাইক্রো, কুকিং। ঠিক আছে। এবং এখানে লেখা আছে কি মিনিট, সেকেন্ড। এখন আমি আপনাদেরকে একটা সিস্টেমটা বলবো। আপনারা মাইক্রোওভেন চালু করার সিস্টেমটা হলো একটাই, অবশ্যই আগে মাইক্রোতে ইউজ করতে হবে। আচ্ছা, এই যে মাইক্রো প্লাগটা ইন করে তারপর মাইক্রো প্লাগটা ইন করার পর এটা ভিতরে বাটি দেওয়ার পর মাইক্রো অবশ্যই দিতে হবে। মাইক্রো দেওয়ার পর এখন আপনি সিলেক্ট করবেন যে আপনি কি সেকেন্ড দিবেন না মিনিট দিবেন। দেখেন লেখা আছে কিন্তু মিনিট হিসেবে আপ করা যাবে, সেকেন্ড করা যাবে কিন্তু আপ করা যাবে। দেখেন লেখা আছে মিনিট এবং সেকেন্ড কিন্তু লেখা আছে। ঠিক আছে। চাইলে এখন আমি 10 মিনিট দিলাম, 10 সেকেন্ড দিলাম, 10 সেকেন্ড, আবার 10 মিনিট দিলে 10 মিনিট, আর 20 মিনিট দিব, তাহলে আবার দুইটা চাপ দিবেন, 20 মিনিট হবে। আচ্ছা, 10 মিনিট করে বাড়বে, 10 মিনিট করে বাড়বে, রাইট। আবার এটা হলো 1 মিনিট, আবার 1 মিনিট করে বাড়বে এটা, আবার 1 মিনিট করে বাড়বে। এরপর এখানে লেখা আছে কি ডিফ্রস্ট। ডিফ্রস্টের কাজটা কি, আমরা ফ্রিজে অনেক সময় মাংস রাখি, মাংসটা বরফ জমে থাকে, বরফটা পানিতে রাখলে তখন গলে না, তাতে কি হয় ঘন্টা খানেক লেগে যায় মেহমান চলে আসলে, তখন এটা মাইক্রোওভেনে দিয়ে দিবেন, ডিফ্রস্টে দিয়ে দিবেন, 1 সেকেন্ডের মধ্যে আপনি দেখবেন মাংস গলে গেছে। আচ্ছা আচ্ছা, বরফ ছেড়ে দিবে, বরফ একের সাথে ছেড়ে দিবে। আচ্ছা। এবং এটার সাথে আমরা যে ইউজ করার জন্য সেটা হলো আমরা যাকে এটার বইটা থাকবে, বইটা পড়ে নেবেন, ওয়ারেন্টি কার্ড থাকবে, কার্ডও থাকবে, প্লাস আপনি যাকে এটার হলো বই থাকবে, যেটা আপনি যাকে এটার মধ্যে রেসিপি বই কি কি রান্নতে পারবেন সব বইটা আমরা দিয়ে দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে হলো গ্রিল করার জন্য গ্রিলের স্ট্যান্ডটা থাকবে, প্লেটটা আমরা দিয়ে দিব। ঠিক আছে। এবং এটার সাথে কিন্তু আমরা ওভেনের ঢাকনা দিব। ওভেনের ঢাকনা দাও তো, এটার সাথে কিন্তু আমরা একটা ওভেনের ঢাকনাটা অবশ্যই আপনারা একটা বুঝে নেবেন। আচ্ছা, ওভেনের ঢাকনাটা কেন দিব সেটা বলে দেই। ওভেনের ঢাকনাটা ছোট কেন ভাই? ওভেনের ঢাকনাটাই এটা প্লেটের মাপে, ভিতরে খাবারটাকে ঢেকে রাখবে, ভিতরে ঢেকে রাখার জন্য। এটা কেন দিতেছি, আপনারা মনে করেন ফ্রিজে মাংস রাখছেন, রান্না করে জমে গেছে, সেটা ভিতরে দিবেন, তাহলে এটা গরম হবে, গরম হলে যখন ঝোলটা তো বলকাবে, তো বলকালে তাতে কি হয়, ঢাকনাটা না দিলে চারপাশে ছিটে লেগে যায়। তো এই ঢাকনাটা দিয়ে যদি ঢেকে দেন, তাতে কি হবে জানেন, আপনার ছিটাটা এই ঢাকনাটার মধ্যে আসবে, ওভেনটা কিন্তু আপনার সেফটি রয়ে গেল। তাতে কি হবে, ঢাকনাটাকে বের করে তারপরে বাটিতে বের করে দিলেন, এটার মধ্যে ঝোলটা লেগে থাকলে এটা পানিতে ধুয়ে ওয়াশ করতে পারবেন। বাটির প্রাইসটা কত হবে? হ্যাঁ, এই ঢাকনাটা কিন্তু আমরা প্রাইসটা আমরা আপনাদেরকে নিতেছি না, কিন্তু ওভেনটা যারা নেবে এটা আমরা এটা গিফট করে ফ্রি দিয়ে দিবেন। আর কেউ সিঙ্গেল নিতে চাইলে ঢাকনাটার দাম হলো 250 টাকা। এটা কিন্তু থাইল্যান্ডের ঢাকনা। আমরা কিন্তু থাইল্যান্ডের, হ্যাঁ, এটা কিন্তু বাজারে কিন্তু বেঙ্গলের পাওয়া যায়, আমরা কিন্তু বেঙ্গল দিচ্ছি না, থাইল্যান্ডের এই 250 টাকা ঢাকনাটা গিফট করে দিবে। ঢাকনাটা অবশ্যই আপনারা বুঝে নেবেন ওভেনটা কেনার সময়। ঠিক আছে। এইটার এখন আমি আপনাদেরকে মডেল নাম্বারটা তো সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। এখন আমি আপনাদেরকে আবার আরেকটু দেখাই এটার আমি আপনাদেরকে এখন আপনার প্রাইসটাও বলবো। তো ভিউয়ার্স,
বাজারে কিন্তু এটার কিন্তু মডেল কিন্তু আমাদের কাছে একটাই, প্লাস নেক্সট টাইমে যদি কোনো মডেল আসে তো সেটা দেখাবো। আর এটা প্রাইসটা কিন্তু আমরা দিতেছি একদম ফ্রি 8500। মানে ওয়াটটা কতটুকু? এটা ওয়াটটা হলো আপনি দেখে লেখা আছে সেটা আমি দেখাই 800 ওয়াট। আচ্ছা, খুবই কম। 800 ওয়াট মাইক্রো, দেখেন লেখা আছে মাইক্রো গ্রিল। 800 ওয়াট বলতে কি, আপনি যদি সকাল থেকে যদি বিকাল বা রাত পর্যন্ত যদি রান্না করেন, আপনার সর্বোচ্চ বিল আসবে 250 টাকা বা 300 টাকা বিল আসবে, এর বেশি বিল আসবে না। মাসে না ডেইলি? এটা মাসে, ডেইলি তো 200-300 টাকা আসার কোনো কথাই না। আর এটার মধ্যে খাবার দেখা গেছে আপনি সকাল, এখন তো গ্যাসের সমস্যা, মাইক্রোওয়েভটা দিলেন, খাবার আপনি রাতে রান্নেন, গরম করবেন, দিলেন চুলার থেকে বের করে মধ্যে দিয়ে দিলেন, 30 সেকেন্ডের মধ্যে গরম হয়ে যাবে। সর্বোচ্চ 1 মিনিট দিলেন, গরম হয়ে যাবে। আর 1 মিনিটে খাবার আপনি এমন গরম যে আপনি মুখেও দিতে পারবেন না, অনেক গরম হয়ে যাবে। ঠিক আছে, চা কফিতে করা যাবে নাকি? এটার মধ্যে চা কফি, তারপরে আপনি খাবার গরম, রান্না, গ্রিল, বেকিং, কুকিং সব করতে পারবেন। ঠিক আছে। আর এটা প্রাইসটা কিন্তু আপনাদেরকে আবার বলি, আমরা কিন্তু 2023 সালে নতুন মডেল, আর প্রাইসটা কিন্তু আমরা দাম 8500 টাকায় দিচ্ছি। নেক্সট টাইমে কিন্তু দাম এটা বাড়বে না, দাম কিন্তু এটাই থাকবে। ঠিক আছে। অনেক সময় কিন্তু অনেক আপুরা বা অনেক ভাইরা বলতে ভাই দাম বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই মাইক্রোওয়েভ একসময় প্রাইস ছিল কম, কেন এখন আপনারা বুঝবেন এখন কিন্তু পরিস্থিতি কিন্তু খুবই খারাপ, বা দাম প্রত্যেকটা জিনিসেরই বাড়তেছে, এবং প্রোডাক্টের দামও কিন্তু বাড়ছে। এবং এখনকার যে দামটা আমরা দিতেছি, আরও 1 বছর আগে সেই দামটা এটি থাকবে, 8500 টাকাই থাকবে। নেক্সট টাইমে এই দামটা আর বেটা বাড়বে না। ঠিক আছে। এই মিয়াকো কোম্পানি মাইক্রোওয়েভ। আর ওয়ারেন্টির কথা যদি বলে দেই, 5 বছরের ওয়ারেন্টি দিয়ে দিব। 5 বছরের ভিতরে যদি কোনো রকমের সমস্যা হবে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা ঠিক করে দেবো। কোনো পার্সে আপনাকে টাকা পয়সাটা পে করতে হবে না, আমাদের কাছে আপনি মনে করেন নিয়ে আসবেন, ঠিক করে দিব। আর ঢাকার বাইরে যদি হয় সেক্ষেত্রে আগে আমাদেরকে মনে করেন বিকাশে বা আপনি যাকে হোয়াটসঅ্যাপে আমাদের ফোন দিবেন, সেটা আমরা দেখাই দিব। আচ্ছা আচ্ছা। আর এই প্রোডাক্টটা ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি চার্জ আপনাদেরকে পে করতে হবে। আর ঢাকার বাইরে যদি হয় সেক্ষেত্রে আগে আমাদেরকে বিকাশে 500 বা 1000 টাকা পেমেন্ট করতে হবে। বাকি টাকাটা আপনার কুরিয়ার মাধ্যমে থেকে আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে নিয়ে যাবেন। এরপরে প্রোডাক্ট যদি আপনারা অনেক সময় যদি দেখতে চান, সেক্ষেত্রে আগে আমাদেরকে বুকিং মানিটা অবশ্যই করতে হবে। বুকিং মানিটা করার পর প্রোডাক্টটা আপনারা যেদিন বলবেন যে ভাই আমাকে আজকে ডেলিভারি দেন, যেদিন ডেলিভারি দেবো সেদিনই আপনাদেরকে ভিডিও কলে দেখাই দিব। কিন্তু অবশ্যই আগে আমাদেরকে বুকিং মানিটা করে দিতে হবে। কেন কনফার্ম হয়ে? হ্যাঁ, অনেকে দেখা যায় কি আমাদেরকে বলে ভাই আগে আপনারা ছবি পাঠান, মডেল পাঠান, আগে দেখান, এইভাবে কিন্তু আমরা করতে পারবো না। এটা আরো হয় না। কেন দেখা যায় কি, এটা আপনার মনে কিছু নিয়েন না, আমরা কিন্তু দোকানে আমরা কিন্তু বসে থাকি না, আমরা অনলাইনে কিন্তু সেল, আমাদের পর্যাপ্ত পরিমাণ সেল হয়, আমরা সবসময় থাকি ব্যস্ত। তার চেয়ে ভালো আপনারা আগে শিওর হয়ে আগে আমাদেরকে বলবেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে দেখাবো। ঠিক আছে। তো যাই হোক, 8500 টাকা আমরা প্রাইসটা দিতেছি ফিক্সড। আর যদি প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিলাম, আর কোথায় আসলে পাবেন আমি দোকানের ঠিকানা অ্যাড্রেস দেখাই দিচ্ছি। ঠিক আছে। তো ভিউয়ার্স, এই হলো আমাদের দোকানের ঠিকানা। এই ঠিকানা মতো আসলে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দোকান চিনতে সমস্যা হলে স্ক্রিনে যে কোনো নাম্বারে ফোন করবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, বিক্রমপুর কুকারে যে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।